হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি মলয়। তো আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি খুব কম প্রাইসের মধ্যে বিএলডিসি ফ্যান। তো তাও আবার ব্র্যান্ডেড কোম্পানি, সেটা হচ্ছে ক্রম্পটন। তো এটার আনবক্সিং এবং রিভিউ করবো। তার আগে বলে কি বন্ধুরা, আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, এবং যারা আগে থেকে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই হচ্ছে সেই প্যাকেজ। তো প্যাকেজটি ঠিক এইরকম। এখানে লেখা আছে বন্ধুরা ক্রম্পটনের এটা এনার্জিয়ং চার্জ। তো বন্ধুরা এখানে একটু দেখে নিই। এখানে কিন্তু আপ টু 50% এনার্জি সেভিং, এটা খুবই দরকার বন্ধুরা। কারণ এখন কারেন্টের যে ইউনিটের যে দামটা, সেটা কিন্তু ইউনিটে এখানে 6 টাকা 60 টাকা, কোথাও কিন্তু আবার 10 টাকা করেও চলছে। তো সেটা কিন্তু আমাদের অবশ্যই দেখতে হবে। আর এখানে কিন্তু একটি বিএলডিসি ফ্যান, এখানে অ্যান্টি রাস্ট মানে ধুলোবালি খুবই কম জমবে। আর এখানে কিন্তু 100% কপার বন্ডিং করা আছে। আর বন্ধু আরেকটা জিনিস দেখে নিই, এটা কিন্তু আইভরি কালার, এটা কিন্তু ব্রাউন কালার হয়। এই দুটো কালার অ্যাভেলেবেল আছে। আর সব থেকে ভালো বন্ধুরা, এখানে কিন্তু পাওয়ার সেভিং যেটা গাইড আছে কিন্তু 5 স্টার, সরি হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু 5 স্টার। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে ফ্যান কেনার সময় বা এভরিথিং অন্য কোনো ইলেকট্রিক আইটেম কেনার সময়। তো এটার এর পাশে আমি দেখে নেই প্রাইসটা কী আছে। এনার্জিয়ন চার্জ বন্ধুরা, এখানে প্রাইস লেখা আছে 4825, মানে 4825 টাকা। তো এটা কিন্তু আমার পড়েছে 2900 টাকা, মানে 2900। তো বার্গেনিং করলে অবশ্যই কিন্তু আরও কমে পেতে পারো তোমরা। আর এটা কিন্তু 1200 mm ফ্যান। আর এই পাশটা আমি তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু বন্ধুরা আবার রেঞ্জ অফ ইনোভেশন প্রোডাক্ট, মানে এখানে কিন্তু ক্রম্পটনের এই সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিতরে দেখা যাক। তো বন্ধুরা এই হচ্ছে ডাউন ডট। প্যাকিং খুবই সুন্দর, যাতে করে কোনো কোথাও যেন স্পট না পড়ে, সেই হিসাবে কিন্তু প্যাকিংগুলো এভাবে করা হয়। তো বন্ধুরা এই হচ্ছে ক্যানোপি। এটা কিন্তু উপরের দিকে থাকবে, এটা কিন্তু নিচের দিকে থাকবে, কারণ এই লেখাটা যেটা আছে সেটা উপরেই থাকে। এটা সেট করে দিলাম। তো বন্ধুরা এই হচ্ছে গ্যারান্টি কার্ড। তা এটা কিন্তু একটা সুবিধা কি বন্ধুরা, এটা কিন্তু টোল ফ্রি আছে। তোমরা যদি অবশ্যই যেখান থেকেই কেনো না কেন, সে অনলাইনই হোক আর অফলাইনই হোক, তা তোমাদের যদি কোনো ফ্যানের যদি কোনো ডিস্টার্ব হয়, সেই ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কিন্তু টোল ফ্রি যে নাম্বারটা আছে, এই নাম্বারে কল করলে অবশ্যই তোমরা ফ্রি সার্ভিস পেতে পারো। তো আরেকটা বিষয় বন্ধুরা, এখানে কিন্তু 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। খুব ভালো একটা মানে ব্র্যান্ডেড কোম্পানি এত সুন্দর একটা সুবিধা দিয়েছে 5 ইয়ার ওয়ারেন্টি। কারণ কি বিএলডিসি ফ্যানে কিন্তু এরকম 5 ইয়ার ওয়ারেন্টি কোথাও নেই। তো সেটা আমি একমাত্র এই কোম্পানি দেখছি। তো 2200 টাকা আমি সাইড করে দিলাম। তো বন্ধুরা এই হচ্ছে ফ্রন্ট লুক, দেখতেই পাচ্ছ খুব ইউনিক একদম দেখতে। আর বিএলডিসি মোটরে এইখানে চিপস এগুলো লাগানো থাকে। তো তোমাদেরকে আরেকটু খুলে ভালোভাবে দেখাই। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই এটা খুলে দেখতে যাবে না বন্ধুরা, আমি তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু বিএলডিসি ফ্যানের কিন্তু এটা প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে বোর্ডটা, এটা কিন্তু লাগানো থাকে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ঘরে কিন্তু এটা মানে ট্রাই করতে যাবে না বন্ধুরা, কারণ এটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকে। যদি কোনো তার বা ছিঁড়ে যায় বা এখানে কিন্তু কোনো কিছু হয়ে গেলে কিন্তু তোমরা কিন্তু ওয়ারেন্টি পাবে না। আর কানেকশন যেটা আছে তোমাদেরকে দেখাই। কানেকশন যেখানে এখানে কিন্তু প্লাস মাইনাস যেটা আছে, যে কোনো একটা লাগালেই হলো, এই দুইটার মধ্যে কানেকশন হবে নর্মালি। কিন্তু বন্ধুরা ফ্যানটা খুবই ভালো, এবং হচ্ছে সব থেকে ভালো সুবিধা বন্ধুরা, যেটা কিন্তু 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে এবং দামও খুবই কম বিএলডিসি ফ্যান। আর কিন্তু 50% এনার্জি সেভিং তো আছেই, আর টোল ফ্রি সব থেকে সুবিধা। চলো পাখাটা দেখে নেওয়া যাক। আর 5 স্টার বন্ধুরা খুবই কম পাওয়া যায়।
তো বন্ধুরা ব্লেডের এই হচ্ছে লুক, তোমাদেরকে ভালোভাবে এখান থেকে দেখাই আমি। ঠিক এরকম একটা আসবে, খুব ভালো কালার বন্ধুরা, আর খুবই সুন্দর। তো এইখানে তোমাদেরকে আরেকটা জিনিস আমার বলার ছিল, সেটা হচ্ছে এখানে তোমাদেরকে আমি ভালোভাবে দেখাতে পারছি না, তো আমি তোমাদেরকে বাক্সর মধ্যে যেটা আছে সেটাই আমি দেখাচ্ছি। এখানে তোমাদের একটু ভালোভাবে দেখায়। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এটা কিন্তু 34 ওয়াট, খুবই কম ওয়াটের মধ্যে বন্ধুরা, খুব কম দামে। আর 5 স্টার, আর সব থেকে ভালো সুবিধা যেটা হলো 5 ইয়ার্স ওয়ারেন্টি বন্ধুরা, খুবই ভালো। আর ফ্যানের যে ব্লেডটা আছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি বন্ধুরা। তো ওভারঅল সব দিক থেকে দেখতে গেলে সবই ভালো, যে পাওয়ার সেভিং আছে এবং 5 বছর গ্যারান্টিও আছে। আর সব থেকে ভালো সুবিধা সেটা হচ্ছে বিএলডিসি ফ্যান, এত কম দামে কিন্তু বিএলডিসি ফ্যান অন্য কোনো কোম্পানিতে নেই। তো বন্ধুরা তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থেকে বেল আইকন প্রেস করো বন্ধুরা, কারণ আমি এরকম আরও নতুন নতুন ভিডিও এনে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।